Assalamu alaikum wa rahmatullah. In this beautiful winter morning, you are most welcome in the rooftop of Averroes International School in of the elementary section. শীতের এই সুন্দর সকালে আপনাদের সবার উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে। তো আমাদের মেইন অধিবেশনটা শুরু হওয়ার আগে আমাদের যে ডিসপ্লেগুলি আছে আপনারা দেখবেন, আল্লাহ বলেছেন যে উনি জীবিতকে করেন মৃত, মৃতকে করেন জীবন্ত, দিনকে করেন রাত, রাতকে করেন দিন, এবং যাকে ইচ্ছা তাকে সম্মান দেন, যাকে ইচ্ছা তাকে অপমান করেন, সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তেমনি ঋতু অর সিজন, দ্য ওয়েদার, এটা আমাদের একটা ব্লেসিং। সারা বছরে একবার করে বিভিন্নভাবে আমাদেরকে সিজন আসে আমাদের কাছে। আমাদের যেটা মেইন লক্ষ্য সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসে আমরা যেটা নেচারালি দেখেছি সেখানে অ্যাজ অ্যান ইসলামিক স্কুল আমরা এটা কারিকুলামের সাথে রিলেট করেছি। এই যে ওয়েদার, সামটাইম ইটস সানি, সামটাইম ইটস ক্লাউডি, সামটাইম ইটস রেইনি, স্টর্মি, ইটস উইন্ডি, সো এভরিথিং ইজ আ ব্লেসিং ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দ্য এভারেস্ট ইন্টারন্যাশনাল স্কুল, দ্য প্রি প্রাইমারি অ্যাকচুয়ালি প্রমোট দ্য চিলড্রেন টু ইন্টার রিলেট দ্য হোল কারিকুলাম উইথ ইসলাম। সো এভরি সিঙ্গেল থিং উই আর গোয়িং টু রিপ্রেজেন্ট ওভার হিয়ার, উই অ্যাকচুয়ালি রিলেট ইট টু দ্য ইসলামিক ফিলোসফি and to make our children a good human being, and they need to learn to be grateful, to show their gratitudes in every area. The curriculum planners, the teachers, the administrators, the parents of Islamic school, making their continuous development, their effort to integrate this Islamic knowledge, behavior, akhlaq, and aqidah in the daily activities. So whatever we are going to do now, it's about their daily activities. Apnara jara class e ki hoy onek amader baba amader onek interest thake je ashole class e ki hoy shetari ekta choto formation amra ekhane korechi. To inshallah apnara eta enjoy korben. Amader kichu special guest achen, onara er moddhe inshallah pouchhe jaben. And our honorable parents are here, so we may start the program. As we are talking about how actually we are relating this beautiful weather and the season to our curriculum, this is actually our main view. Even the gentle breeze which is blowing now in the rooftop, this is a blessing of Allah subhanahu wa ta'ala. Maybe some of their displays can come out, but the breeze, the wind, the weather, everything is a blessing from Allah subhanahu wa ta'ala. So the curriculum planners, the teachers, the administrators, the parents, all of us are very important. First, we need to know and be grateful to our Creator that we are here for a reason. And the Quran and the Sunnah is going to be our main material of every teaching resources. So we are going to go to the main event now. We will start with the beautiful surah recitations of nursery children. Surah Fatiha, the opening. So the children are ready, let's start. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alameen. Ar-Rahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim wanad-dallin. Amin. Fix the children then. Let's look out.
করি আর ব্রাশিং টিপ নিয়ে যে পারফরম্যান্সটা এখন আমাদের জানছি পাচ্ছি শীতে আমরা যে বিশেষ সবজিগুলির মধ্যে আছে ফুলকপি বাঁধাকপি গাজর টমেটো ইউর উইথ দ্য টিচার সো প্লিজ গিভ ইউর অ্যাটেনশন ওকে ক্যান ইউ টেল মি হোয়াট ইউ আর হোয়াট ভেজিটেবল ইউ আর শো মি ক্যান ইউ টেল দেম হোয়াট ইজ দ্য ভেজিটেবল Very good, thank you. Can you show them which vegetable you are? Eggplant. Loudly. Eggplant. Thank you so much. And what vegetable you are? Cauliflower. Thank you so much. And which vegetable you are? Tomato. You are which vegetable? Carrot. Loudly. Carrot. Okay, thank you. Can you come here, girls? Go that side, go that side. Here are some vegetables. Can you show them one? What is this? Tomato. This is tomato. Then next one, you show them. This is what? Carrot. Yes, thank you. Then can you tell me? Nusaiba. Show your one. Here are the beans. Islam gives us guidance about all aspects of life, including matters of public decency. Okay, there are some proper dress codes for male and female. For our little children, they try to display the different clothing. Kon ritute kon kapota porte hoy shetar ekta choto display ora korche. Apnara please utshaho diben oderke. You can come closer, যাদের দূরে থেকে দেখতে অসুবিধা হচ্ছে একটু কাছেও আসতে পারেন Salam before you start
bikin inna mal amalu inniyat that is a concert by the intention khairukum man ta'allamal qur'ana wa 'allama the best among you is the one who learns the Qur'an and teaches it. As-salam, qabla al-kalam, say salam before you start speaking. Samar! Samar! Misa! Khaib! Asad! Yasin! আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ আপনাদের সবাইকে তো একসাথে সব সময় পাওয়া যায় না এখন পেয়েছি এজন্য আমি জাস্ট ক্লিয়ার করার জন্য যে আমরা পুরো বছর আরবিকে কি পড়াচ্ছি এবং কি পড়াবো এবং আমাদের উদ্দেশ্য কি এই বিষয়ে আমি সংক্ষেপে আপনাদের সাথে একটু শেয়ার করব যে ফুল ইয়ারে আমাদের এখানে নার্সারিতে সিলেবাসে আছে 8টি ছুরা ওরা মেমোরাইজ করবে অলরেডি 5টা ছুরা ওদের মেমোরাইজ হয়ে গেছে আর ওরা 9 হাদিস 9টা হাদিস ওরা মুখস্থ করবে উইথ মিনিং অলরেডি আমাদের স্টুডেন্টরা 5টা হাদিস মেমোরাইজ করেছে আর 4টা আছে বাকি আর দোয়া আছে মোট 11টা 11টার মধ্যে ওরা 6টা মেমোরাইজ করে ফেলছে আর রাইমস আছে 4টা তার মধ্যে 2টা হয়ে গেছে আর 2টা বাকি আছে পাশাপাশি আরবিক অবজেক্ট নেম এগুলো আছে প্রায় 30টার মতো বুকসের প্রত্যেকটা হরুফের সাথে সাথে একটা করে অবজেক্ট নেম এখানে প্রায় বাচ্চাদের অনেক বাচ্চাদের 100% ডান হয়ে গেছে অনেকের আছে 80% ডান হয়েছে অনেকের 70% ডান হয়েছে তো এগুলো বাচ্চাদের অ্যাক্টিভিটির উপরে অনেক বাচ্চারা আছে যে ক্লাসে টিচারদের সাথে অনেক ফ্রেন্ডলি শুরুতে এসে টিচারদের সাথে মিলে যায় একটু বয়সের একটু তারতম্য আছে আবার অনেক বাচ্চারা আছে যে ক্লাসে তার চাঞ্চল্যতার অনেক ফ্রেন্ডলি চাঞ্চল্যতার সাথে সে যে অ্যাক্টিভিটি আছে ওটা নিয়েই সে ব্যস্ত থাকে আমরা মাঝে মাঝে একটু ডেকে যখন আমাদের দিকে মনোযোগ দেয় তখন একটু দেওয়ার চেষ্টা করি ওর অনেক বাচ্চারা আছে যে একদম ফার্স্ট টু লাস্ট টিচারদের সাথে ফ্রেন্ডলি থাকে টিচারকে ফলো করে যার কারণে তারা একটু দ্রুত নিতে পারে মেধার তারতম্য আমি বলবো না মেধা সবারই মাশাআল্লাহ ভালো ওই যে মানে সে মেধাটা খাটাচ্ছে হয়তো অন্যদিকে ক্লাসের অন্য অ্যাক্টিভিটি করতেছে অথবা সে তার ফ্রেন্ডদের সাথে বিভিন্ন খেলা করতেছে ওটা নিয়েই ব্যস্ত থাকে আর অনেকে টিচার যেটা বলছে এটা ফলো করে তো এক্ষেত্রে আমরা দেখেছি যে যেই সমস্ত বাচ্চারা বাসায় তার বাবা মার সাথে দাদা দাদি নানা নানুর সাথে ফ্রেন্ডলি বেশি সব কিছু খোলামেলা শেয়ার করে সে সমস্ত বাচ্চারা টিচারদের সাথেও স্যারদের সাথেও ওই রকম ফ্রেন্ডলি সব বিষয় কিন্তু শেয়ার করে আপনাদের বাসায় অনেক সিক্রেট বিষয় কিন্তু তারা আমাদের সাথে শেয়ার করে হ্যাঁ কী করেছে মুভি দেখে না কী করে এগুলো এসে এসে বলে মাঝে মাঝে তো এখন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমরা সিলেবাস জাস্ট থিওরিক্যালি যতটুকু দেওয়ার অবশ্যই চেষ্টা করব কারণ আমরা যারা আরবিক ক্লাস নেই একটা থিমকে সামনে রেখে ক্লাস নেই যে এই বাচ্চারা যখন বড় হবে এরা যাতে আমার
কথা একটু স্মরণ করে একটু দোয়া করতে পারে। তো এইটা কখন সম্ভব হবে, যে প্র্যাকটিক্যালি যদি আপনারা একটু বাসায় প্র্যাকটিস করান। যেমন অনেক বাচ্চা আছে যে বাসায় ফুল শেয়ার করে না, আমরা কি পড়াচ্ছি শেয়ার করে না, কারণ হলো ওরা ছোট, তো একটু স্টার্ট করে দিতে হয়। যেমন একটা হাদিস মেমোরাইজ করেছে, যদি বলেন যে হাদিসটা বলো, বলতে পারবে না। যদি বলেন যে আল মুসলিম, তখন সে কিন্তু পুরাটা বলল। হ্যাঁ, আল মুসলিম মাং সালিমাল বললে সে পুরাটা বলে ফেলবে, এরকমভাবে ওরা শেয়ার করে। তো এটাই যে আপনারা বাসায় এগুলো ওদের সাথে যদি শেয়ার করেন, যে আজকে অ্যারাবিক ক্লাসে কী পড়েছি একটু বলো, অথবা আমাদের সাথে কমিউনিকেশন করেন, স্যার আজকে কী পড়ানো হয়েছে, যে আমরা একটু শুরু করাই দিলাম, তাহলে দেখবেন যে বলে। অনেক গার্ডিয়ান এমন হয়েছে যে স্যার কিছুই পারে না, ফোন দিয়েছে, কই ঠিক আছে তাহলে ওকে ফোনটা দেন, ওরা আমি ফোন দিয়ে একটু স্টার্ট করে দিছি, পুরা শুনিয়ে দিছে, কয় স্যার এখন তো সব পারে, কারণ ওইভাবে হয়তো বা জিজ্ঞেস করা হয় না, ছোটো তো, আবার একটু যখন বড় হয়ে যাবে তখন ঠিকই পারবে। তো সিলেবাসের বিষয়ে আমি বললাম যে এগুলো আস্তে আস্তে আমাদের 100% ডান হয়ে যাবে, কেউ অনেক আগে হয়ে গেছে অলরেডি, আবার কেউ একটু দেরি হবে, কারণ এগুলো সারা বছরই রিভিশন হবে, সোড়া দোয়া রিভিশন চলবে। আর দোয়ার বিষয়টা এটা আমি বলবো, এটা রিভিশন এখানে হবে। আর একটা হলো যে বাসায় আমি বাচ্চাদেরকে প্র্যাকটিস করার ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা পড়ানোর ক্ষেত্রে যদি বাচ্চাদেরকে বলি যে হ্যাঁ বলো এটা, এই খাওয়ার আগে এটা বলো, তাহলে কিন্তু বলতে চায় না। কিন্তু আমি যদি ক্লাসে এক গ্লাস পানি অথবা একটু খাবার নিয়ে ঢুকে আমি খাবার শুরুতে জোরে একটা বিসমিল্লাহ বলি, সবাই তখন বলে। এরকম ওরা অভ্যস্ত, এটা তো সারা জীবনের জন্যই দোয়াগুলো। তো এগুলো বাসায় আপনারা যদি প্র্যাকটিস বেশি বেশি করেন ওদের সামনে, যে তুমি বলো বাবা, এটা না বলে আপনি বললেন জোরে, আপনি সিঁড়ি দিয়ে ওঠার সময় আল্লাহ আকবর আল্লাহ আকবর বললেন, নামার সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললেন, আপনি এটা শুনে শুনে আপনার বাচ্চা অটোমেটিকলি, এটা মেমোরাইজ করার বিষয় না, এটা এটা লাইফে সেট করার বিষয়। আর একটা বিষয় হলো যে ওরা লাস্টে একটা দোয়া পড়েছে, এটা বলেই আমি শেষ করব, যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা মানে অনেক ভ্যালুয়েবল একটা সেন্টেন্স, এটা পবিত্র কোরআনের একটা আয়াত যেখানে আল্লাহ তাআলা রব শব্দটা উল্লেখ করেছে। তো রব এর একটু ব্যাখ্যায় যাব যে রব কী। রবের শাব্দিক অর্থ হলো প্রতিপালন করা, পালন করা। অ্যান্ড প্রতিপালন কী হতে পারে, যে এটা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে একজন ছোট বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার পর থেকে, জন্মগ্রহণ করার পর থেকে, সে বড় হাঁটা শিখার আগ পর্যন্ত তার বাবার কোলে, মায়ের কোলে অথবা অন্যর কোলে কোলে সেও কিন্তু বড় হয়, সবসময় কোলে কোলেই থাকে। রাত্রে যদি সে ক্ষুধায় কেঁদে ওঠে, সাথে সাথে তার জন্য কিন্তু খাবার রেডি হয়ে যায়, একদম গরম খাবার, যদি ঠান্ডা প্রয়োজন হয় ঠান্ডা খাবার, তার জন্য যেটা উপযোগী সেটা কিন্তু তার জন্য রেডি হয়ে যায়। তো একজন ছোটো বাচ্চাকে আমরা লালন পালন কিন্তু কি এইভাবেই করে থাকি মারা, এটাকেই বলা হয় রব শব্দ দ্বারা উল্লেখ করেছে, রব মানে প্রতিপালন করা। যে এই দোয়াটার মিনিংটা হলো কি, যে বাচ্চারা বলতেছে যে আমাদের ছোটোকালে আমাদের বাবা মা যেভাবে আমাদেরকে লালন পালন করেছে এত কষ্ট করে, হ্যাঁ তুমিও আল্লাহ আমার মা বাবাকে এমনভাবে লালন পালন করিও। তো এখন এই দোয়াটা বাচ্চারা কখন আপনাদের জন্য বলবে, এখন তো ওরা ছোট তুতা পাখির মতো বলতেছে, কিন্তু এটার ইটা বুঝতেছে না। এটা ওদের লাইফে যদি সেট করে দেওয়া হয়, তখন আপনি আপনার বাবা মার জন্য দোয়া করবেন, এটা পড়বেন, তখন আপনার বাচ্চা আপনাকে কোশ্চেন করবে তুমি এটা কার জন্য পড়লে, তখন বাচ্চা বুঝবে যে না এটা আমার দাদু দাদা নানু নানার জন্য অথবা আমার যত ইয়ে আছে এদের জন্য এই দোয়াটা পড়লো, তখন কিন্তু ওই বাচ্চা অটোমেটিকলি বড় হলে আপনাদের জন্য এরকম দোয়া করবে। তো লাস্টে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট এবং সহযোগিতা কামনা করছি এটাই, যে আমরা যেগুলো পড়াচ্ছি দোয়া প্লাসি, এগুলো বাসায় যাতে ওরা প্র্যাকটিস আপনাদের সাথে সাথে করে, আপনারাও করেন। এবং আরেকটা হলো যে ইসলামিক এনভায়রনমেন্ট বাসায় আস্তে আস্তে ক্রিয়েট করা, কিভাবে এটা যত করবেন আপনার বাচ্চা তত ইসলামিক কালচার নিয়ে বড় হবে, আর এভাবে বড় হলেই ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবে, যেগুলো এখন হয়তো বা মুখস্থ করতেছে না ওগুলো ওদের লাইভে সেট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে নাজাতের উসিলা হিসাবে কবুল করুক। ও আখিরি দোয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের যে টার্গেট লেভেলটা রয়েছে, যে আমাদের পুরো সিলেবাসটা কমপ্লিট করার জন্য
সেটা আমাদের এই মিড টার্মের আগে যতটুকু কমপ্লিট হওয়ার কথা আলহামদুলিল্লাহ আমরা শেষ করেছি, এবং কামিং সেশনে মানে আমাদের ফাইনাল এক্সামিনেশনের পূর্বেই আমরা পুরো সিলেবাস ইনশাল্লাহ শেষ করে ফেলব। আর হচ্ছে যে এই ব্যাপারে আপনাদের এক একটা বাচ্চার তো লার্নিং স্কিলস এক এক রকম, আমরা বারবার বলি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আপনাদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা আসবেন আমাদের সাথে কথা বলবেন। কথা বললে যেটা হয়, আসলে টিচার যেটা আশরাফ স্যার বলছিল এইমাত্র যে আপনাদের অনেক সিক্রেট ম্যাটারও টিচারের সাথে সে শেয়ার করে, যেটা ব্যাপারটা এমন যে আসলে টিচার এবং প্যারেন্ট যখন একটা স্টুডেন্ট সম্পর্কে ইভ্যালুয়েশন করতে বসে তাহলে এটা মানে খুবই সুন্দরভাবে আমরা করতে পারি, বুঝতে পারি, আপনিও বুঝতে পারবেন, টিচারও বুঝতে পারে। তো সেজন্য আপনাদেরকে আমরা বারবারই রিকোয়েস্ট করি যে আপনাদের কষ্ট হলেও আমাদের সাথে আপনার কোঅপারেশন, রিলেশনশিপ, কমিউনিকেশন অনেক বেশি স্ট্রং করবেন আপনার বাচ্চাদের জন্য। আর আপনাদের বাচ্চা আমাদের কাছে আমানা, এটা সব বাচ্চাই যারা এখানে আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ আমরা সবার জন্য সমানভাবে ইম্ফাসাইজ করি এবং চেষ্টা করছি ওদেরকে ডেভেলপ করার জন্য। আপনারা দোয়া করবেন আপনাদের বাচ্চাদের জন্য, আপনারা দোয়া করবেন আপনার বাচ্চাদের এই অর্গানাইজেশনের জন্য। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু। আমি অনেক দিন যাবত এমন একটি সুযোগের অপেক্ষায় ছিলাম কোন দিন আমি অভিভাবক হিসাবে মাইক্রোফোন হাতে দাঁড়াতে পারব। আমার এটি আমার প্রথম এবং একমাত্র সন্তান, স্কুলে আসছে গত মার্চ এপ্রিল জুলাই থেকে। দু একটা জিনিস শেয়ার করার জন্য আমার অনেক দিন যাবত মনের মধ্যে এক ধরনের তৃষ্ণা আমি অনুভব করছিলাম। আমি মন থেকে বলছি, গত এক মাস আগে আমি একদিন রাত্রবেলা যখন মোটরসাইকেলটা নিয়ে বাসার সামনে গিয়ে হর্ন দিয়েছি, আমার ছেলে জানালা খুলে সেখান থেকে সালাম দিয়েছে এবং বলেছে কাইফা হালুকা, আমার চোখ থেকে পানি পড়েছে। সে আমাকে আরবিতে প্রশ্ন করছে, এটা আমি চেয়েছিলাম। আই এম টেলিং ফ্রম মাই কোর অফ হার্ট। আমার ছেলে বাসাতে যতবার সে হাঁচি দেয় দিয়ে আলহামদুলিল্লাহ জোরে জোরে বলে, ওরা আম্মু কাজ করছে বা আমি কোনো কাজে ব্যস্ত আছি, যতক্ষণ পর্যন্ত ইয়ারহামুকাল্লাহ বলা হয় না ততক্ষণ পর্যন্ত বাবা আলহামদুলিল্লাহ, বাবা আলহামদুলিল্লাহ, বোঝাতে চায় যে ইউ শুড সে ইয়ারহামুকাল্লাহ। বাসায় ইদানিং সে করা নির্দেশ দিয়ে দিয়ে বাবা তুমি আমার সাথে ইংরেজিতে কথা বলবে। তো ও যখন কোনো কথা ইংরেজিতে পারে না তখন সে হয়তো এরকম বলে ফেলে, মাই ট্রাক মানে হচ্ছে আমার ট্র্যাকটা খাটের নিচে পড়ে গেছে, ও তখন মানে বলে দেয় এবং ও প্রত্যেকটা জিনিস জিজ্ঞেস করে বাবা এটার মানে কি। ও টিচার যেটা শেখায় এরপরে বাকিগুলো সে আমাকে আমার কাছ থেকে শিখতে চায়, আমি ওকে প্রতিনিয়ত হেল্প করি। আমার কাছে আশরাফ স্যার যখন কথা বলছিল আমার মনে হচ্ছিল যেন একবার বলে যে কোনো প্যারেন্টস এসে এখানে কথা বলুক, সত্যি যদি আপনার বাচ্চাকে আপনি অতটুকু সাহায্য দেন, ও যা স্কুলে শিখছে সেটা প্র্যাকটিস করার সুযোগ করে দেন, সত্যি এখান থেকে অনেক ভালো কিছু শিখতে পারবে। আমি টিচারদের এই সাহচর্যের জন্য অনেক বেশি ধন্যবাদ তাদেরকে জানাচ্ছি। একটা রিকোয়েস্ট করছি, আমি আমার ছেলে সবগুলো হাদিস মুখস্থ করেছে আলহামদুলিল্লাহ, সে ইংরেজি মিনিং পারে, আমি যেহেতু বাংলার টিচার মন থেকে চাইব বাংলার অর্থটা ওরা জানুক। ওরা বাংলায় বলতে পারেনি আমার ছেলে, আমি জানি না বাংলায় পড়ানো হয় কি না, এটা অ্যাড করে নিলে মনে হয় ভালো হয়, অর্থটা বোঝার জন্য বাংলায় অর্থটা বুঝিয়ে দেওয়াটা জরুরি।